আসসালামু আলাইকুম দর্শক, ডেক্সল অটোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ডেক্সল অটো কার রিপেয়ার এবং সার্ভিসিং সেন্টার। আমরা সব ধরনের ব্র্যান্ডের সব ধরনের গাড়ির কাজ করে থাকি, বিশেষ করে হাইব্রিড গাড়ির কাজ বেশি করে থাকি আমরা। তো আপনাদের গাড়ির যে কোনো প্রবলেমের জন্য আমাদের কাছে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সবই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দর্শক, অ্যাক্সিডেন্টাল ড্যামেজ যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করার পরে আমাদের কাছে নিয়ে আসছে সার্ভিস করানোর জন্য। তো এর ফ্রন্ট সাইডের বাম্পার পড়ে গেছে ভেঙে, এবং সামনে বুঝতে পারছেন অ্যাক্সিডেন্ট করার পরে কী অবস্থা, এবং এর চেসিস বাঁকা হয়ে গেছে এবং আরও অনেক সমস্যা। তো এই গাড়ির ভিতরে ইয়ারব্যাগগুলো ফুটে গেছে। তো ড্যাশবোর্ড খুলে কীভাবে ইয়ারব্যাগ চেঞ্জ করতে হয় বা এর কন্ট্রোলার চেঞ্জ করতে হয়, এইগুলো সহ আমরা এই গাড়ির সব সার্ভিসিংয়ের কাজ দেখাবো। তো দর্শক, দেখতে পাচ্ছেন গাড়ির চেসিস সোজা করার জন্য টানা দেওয়া হচ্ছে। আসলে অ্যাক্সিডেন্টে এই গাড়ির চেসিস একদিকে বাঁকা হয়ে যায় এবং দুমড়ে যায়। তো এটি সোজা করার জন্য এই টানা দেওয়া হচ্ছে, টানা দিয়ে আর কি সোজা করতে হবে। দর্শক, এটি গাড়ির সামনের বাম্পার, এটি ফেটে গেছে এক জায়গায়। তো এটিও রিপেয়ার করতে হবে, যদিও এটি প্লাস্টিকের, তো তবু এটি রিপেয়ার করতে হবে। তো হটগান দিয়ে এটি হিট দিয়ে এটি সমান করে পরবর্তীতে রিপেয়ার করা হবে। গাড়ির সিট বেল্টের মেশিন খোলা হচ্ছে। সিট বেল্টের যে মেশিন থাকে, এটিও অ্যাক্সিডেন্টের কারণে নষ্ট হয়ে গেছে, এটি কাজ করছে না। তো এটাকেও খুলে রিপেয়ার করব আমরা।
এখন গাড়ির ভিতরে যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ড খোলা হচ্ছে, কারণ অ্যাক্সিডেন্টে এই গাড়ির এয়ারব্যাগগুলো ফুটে গেছে। তো হোন্ডা গাড়ির ক্ষেত্রে একবার অ্যাক্সিডেন্ট হইলে এয়ারব্যাগ ফুটে গেলে পুরো সেট সহ চেঞ্জ করতে হয়, এর কন্ট্রোলার, সেন্সর, এয়ারব্যাগ সবই চেঞ্জ করতে হয়। তো এই কারণে আর কি ড্যাশবোর্ড খোলা হচ্ছে এয়ারব্যাগ চেঞ্জ করার জন্য। আর এর কন্ট্রোলারটি একদম ভিতরে ড্যাশবোর্ডের একদম নিচে থাকে, যার কারণে ড্যাশবোর্ডের সব কিছু খুলতে হবে, খুলে তারপরে কন্ট্রোলারটি বের করতে হবে। তো আপনাদেরকে দেখাবো যে কন্ট্রোলার কোথায় থাকে এবং কন্ট্রোলারটি কেমন দেখতে। তো দেখতে থাকুন। তো দর্শক দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটি, আমরা অবশেষে কন্ট্রোলারটি খুলতে পারছি। তো এটি খুব গুরুত্বপূর্ণ একটি ডিভাইস গাড়ির জন্য। এটি মূলত গাড়ির এয়ারব্যাগগুলোকে কন্ট্রোল করে। সেন্সর থেকে সিগন্যাল পাওয়া মাত্রই এয়ারব্যাগগুলোকে ফুটিয়ে দেয়। তো খুব গুরুত্বপূর্ণ একটি ডিভাইস এটি, এবং খুবই এক্সপেন্সিভ।